নমস্কার বন্ধুরা, সুপর্ণাস হেসেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। মাটন ছোট থেকে বড় সবারই প্রিয়। তাদের কথা মাথায় রেখে আমার চ্যানেলে এই প্রথমবার মাটন দিয়ে তৈরি একটি ইউনিক রেসিপি বেকড মাটন কোকোনাট রাইস নিয়ে চলে এলাম। চলুন দেরি না করে তাহলে আমরা রান্নাঘরে যাই। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি সবার আগে পেতে নিচে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। বেকড মাটন কোকোনাট রাইস বানাতে আমাদের লাগবে বাসমতি চাল। আমি এখানে 300 গ্রাম চাল নিয়েছি। মটন এখানে 250 গ্রাম মটন কিউব করে কেটে বয়েল করে নেওয়া। অরিগানো, গোটা গরম মশলা, তাতে আছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ ও শাহি জিরা। পেঁয়াজ একটা গোটা গোল গোল করে কেটে নিয়েছি। ধনেপাতা কুচি, সাদা তেল, ইয়েলো বেল পেপার কিউব করে কাটা, রসুন ও লঙ্কা কুচি, একটা গাজর রিং রিং করে কেটে নিয়েছি, বেবি কর্ন ও রিং করে কেটে নিয়েছি, রেড বেল পেপার কিউব করে কেটে নেওয়া, কাজু, কিশমিশ, চিনি, নারকেল কোড়া, নারকেলের দুধ, মটন মশলা, গোলমরিচ, আলু রিং রিং করে কেটে নেওয়া। আমি একটা আলু নিয়েছি এখানে। ক্যাপসিকামও কিউব করে কেটে নেওয়া আছে। আর বাটার 50 গ্রাম মতো নিয়েছি। আমি কিউব চিজ নিয়েছি, আপনারা চাইলে মোজারেলা চিজও নিতে পারেন। প্রথমে আমরা রাইসটা বানিয়ে নেব। তার জন্য চালটাকে আমি ভালো করে ধুয়ে 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার একটি পাত্রে জল নিয়ে তাতে গোটা গরম মশলা, 2 চামচ সাদা তেল ও পরিমাণ মতো নুন দিয়ে ফুটতে দিতে হবে। জলটা ফুটে উঠলে তাতে চালটা দিয়ে দিতে হবে। এক্ষেত্রে আমরা চালটাকে 95% অবধি সেদ্ধ করব। যেহেতু এটা বেকড হবে তাই 95% সেদ্ধ করতে হবে, কারণ বেকডের ক্ষেত্রে কম সেদ্ধ হলে ভাত চাল চাল হয়ে যাবে, তাই এই সেদ্ধটার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে। রাইস আমার রেডি, ঠিক এতটাই সেদ্ধ করে নিতে হবে। এবার কড়াই গরম করে তাতে 2 চামচ সাদা তেল ও 1 চামচ বাটার দিয়ে দেব। তেল দিলে বাটার পুড়ে যায় না। এবার এতে বয়েল করা মাটনটা দিয়ে তাতে গোলমরিচ ও মটন মশলা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু মাটন সেদ্ধর সময় নুন দিয়েছি তাই আর এতে নুন দিলাম না। দেখুন মাটনটা ভেঙে যাচ্ছে। এই পর্যায়ে এটাকে একটা বাটিতে তুলে নেব। তারপর ওই একই তেলে আলু দিয়ে তাতে নুন ও গোলমরিচ দিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে গাজর দিয়ে নেড়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। গাজর আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে বেবি কর্নের টুকরোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য স্টিমে দিতে হবে। দেখুন ভালো করে স্টিম হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়ে ওই একই কড়াইতে একটু বাটার দিয়ে তাতে ইয়েলো, রেড বেল পেপার, ক্যাপসিকাম, রসুন ও লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা দিয়ে দিতে হবে।
এবার এগুলোতে অল্প নুন ও গোলমরিচ দিয়ে ভালো করে টস করে নিয়ে একটা বাটিতে তুলে নেব। আমার গত ভিডিওগুলি আপনাদের যথেষ্ট ভালোবাসা পেয়েছে, আপনাদের অনেক কমেন্ট পেয়েছি আমি, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি এখনও দেখেননি তাদের জন্য ভিডিওর লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম এবং ডান দিকের ওপরের আই বাটনেও দেখে নিতে পারেন। অবশ্যই দেখবেন কিন্তু। কাজু ও কিশমিশগুলোকে ভেজে নিতে হবে। আমি রাইসটাকে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ধনেপাতা কুচি ও হাফ চামচ অরিগ্যানো দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন আমাদের রাইস কিন্তু রেডি। এবার বেকটের জন্য আমরা প্রথমে একটা মাইক্রোওয়েভ বোল নিয়ে তাতে ভালো করে বাটার ব্রাশ করে দেব। এক্ষেত্রে একটু বেশি বাটার দিতে হবে। দেখুন ভালো করে বোলটাতে বাটার ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে একটা রাইসের লেয়ার করে দিতে হবে। তারপর এর ওপরে একে একে ভেজে রাখা মাটন, আলু, গাজর, বেবিকর্ন, ক্যাপসিকাম, বেল পেপার দিয়ে দিতে হবে। তারপর ওই একই রকমভাবে আবার রাইসের একটা লেয়ার করে বাকি ভেজিস, মাটন ও কাজু কিশমিশ দিয়ে তার উপরে চিজে লেয়ার করে দিতে হবে।
চিজ দেওয়ার ফলে এর ওপরের অংশ অর্থাৎ ভেজিসগুলো শক্ত হবে আর নিচের অংশের রাইসটা সফট থাকবে, তবেই এটা খেতে খুব সুন্দর লাগবে। এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু চিজটা মাস্ট দিতেই হবে, না দিলে কিন্তু এর যে আসল স্বাদ সেটা কিন্তু আসবে না। দেখুন আমার ভালো করে চিজের লেয়ারটা হয়ে গেছে। এবার এটাকে 15 মিনিটের জন্য 180 ডিগ্রি টেম্পারেচারে বেকটের জন্য দিয়ে দেব। 15 মিনিট হয়ে গেছে, চিজটা কি সুন্দর মেল্ট হয়ে গেছে। বেকড মাটন কোকোনাট রাইস রেডি। দেখুন ওপরের লেয়ারটা ঠিক এই রকমই শক্ত থাকবে আর নিচের রাইসটা ঠিক এরকমভাবে নরম হতে হবে। এর থেকে বেশি বেকড যেন না হয়, তাহলে এই টেক্সচারটা আসবে না। আপনারাও বাড়িতে বানান ও সকলকে খাওয়ান, ছোট থেকে বড় সকলেরই এটি খেতে খুব ভালো লাগবে আশা করি। আপনারা এই রেসিপিটি সকলকে শেয়ার করুন আপনাদের পরিচিতের মধ্যে। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া আপনারা আর কী নতুন ধরনের রেসিপি জানতে চান বা আমার কাছ থেকে শিখতে চান সেটা আমাকে কমেন্টে জানান, আমি সেটা আপনাদের এই চ্যানেলে দেখাবো। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে দেবেন।